আমাদের বোট স্পিড বোট ঠিক হয়ে গেছে, ওই যে যেটা দেখাচ্ছি, দ্য বেস্ট বেস্ট এইটাই, এটাতেই আমরা এখন ঘুরবো। হাডসন নদীর উপরে এবার আমরা ঘুরে বেড়াবো। সব লাইনে আছে। সব ভালো করে সেট করে নাও জিনিসপত্র। আমিও লাইনে আছি, যাচ্ছি। পাশের ভিউগুলো দেখাচ্ছি, এগুলো স্কাই হাই সব বিল্ডিংগুলো। এই তোমার আবার লঞ্চে, আবার স্পিড বোটটায় ফিরে এলাম। স্পিড বোটটাতে এইটাইতেই আমরা যাব।